ডে উইথ আ গুড নোট। কালকে ফ্লাইট থেকে ফিরেছি আমি অনেক লেটে, শুতে শুতে আমার প্রায় 2:30-3টে সকালে ভোর হয়ে গেছে। আর সকাল 9টা থেকে আননেসেসারি কিছু কলস। জাস্ট কোইন্সিডেন্টটা দেখো, এক তো লেটে শুয়েছি, আর আমি হচ্ছে অনলাইন শপিং করি না, বাট কয়েকটা জিনিসের দরকার ছিল, এই জন্য কিছু কিছু জিনিস আমি অর্ডার করেছি, আর সবগুলো আজকেই আসার দরকার ছিল। সকাল থেকে জাস্ট এই পার্সেলের কল, এটার কল, সেটার কল, মানে এত বিরক্ত লাগছিল, লাস্টে আমি উঠেই গেলাম, থাক পরে আমি ঘুমটা পুষিয়ে নেবো। দেখো সকালটা যেভাবেই শুরু হোক না কেন, দিনটা কিন্তু খুব এক্সাইটিং হতে চলেছে। আই এম মিটিং সামওয়ান ভেরি স্পেশাল। আমি তোমাদের মোটামুটি আমার লাইফে, ক্যাবিন ক্রু লাইফে সব কিছুই তোমাদের দেখানোর চেষ্টা করি, আর এটাও সামহাউ সেটারই পার্ট। ওভার দ্য পিরিয়ড অফ টাইম অ্যাজ এ ক্যাবিন ক্রু কাজ করে অনেক ভালো মেমোরিজ হয়েছে। দেখুন, যখন আমরা একটা জব করি আমাদের একটা এক্সপেকটেশন থাকে, স্যালারি, আমাদের একটা এক্সপেকটেশনস থাকে যে একটা এক্সপিরিয়েন্স গ্যাদার হবে, অ্যান্ড আরও অনেক কিছু ফেসিলিটিস থাকে, সেটা সব জবেরই নিজের নিজের একটা প্যারামিটার্স থাকে। বাট অ্যাজ এ ক্যাবিন ক্রু, অর যদি তুমি কোনো সার্ভিস ইন্ডাস্ট্রিতে কাজ করছো, তাহলে একটা স্পেশাল এক্সট্রা বেনিফিট যেটা আমরা পাই, দ্যাট ইজ উই গেট টু কাউন্ট অন ব্লেসিংস। এরকম অনেক সময় হয়েছে যে আমার অনেক প্যাসেঞ্জারের সাথে ফ্লাইটে পরিচয় হয়েছে, বাট বন্ডিং এত ভালো হয়ে গেছে যে সেটা এখন নর্মালি একটা ফ্রেন্ড, মানে নর্মাল একটা জোন ফ্রেন্ড বলো, বা একটা ফ্যামিলি কাইন্ড অফ, এক্সটেন্ডেড ফ্যামিলি কাইন্ড অফ হয়ে যায়। তো এরকমই কারোর সাথে, যার সাথে আমার ফ্লাইটে পরিচয় হয়েছিল, অ্যান্ড নাও দ্যাট পারসন ইজ ভেরি স্পেশাল টু মি। তোমাদের তার সাথেই দেখা করাবো, অ্যান্ড অনেক দিন ধরে প্ল্যান হচ্ছে, বাট এক্সিকিউট করতে পারছিলাম না আমারই জন্য, কারণ ফ্লাইটস আর অলের মধ্যে হয়ে উঠছিল না। অ্যান্ড ফাইনালি ইটস হ্যাপেনিং, সো আই থট আই জাস্ট শেয়ার দিস উইথ ইউ গাইজ। মানে অনেক সময় কী হয় যে আমরা ফ্লাই করি, ধরো কোনো পার্টিকুলার ফ্লাইটে কোনো এলডারলি প্যাসেঞ্জার রয়েছে, বা এমন কেউ যে বেবি বাচ্চাদের সাথে ফ্লাই করছে, তো দিস আর দ্য কেসেস যেটা তাদের জন্য একটু আনকমফোর্টেবল থাকে ফ্লাইটটা, বাট অ্যাট দ্য এন্ড অফ দ্য ফ্লাইট ওয়েন দে রিয়েলি গেট আ কমফোর্টেবল ফ্লাইট, বেস্ট থিং অবভিয়াসলি দে থ্যাংক ইউ বলে বা কিছু। দ্য বেস্ট থিং যেটা আমরা পাই না, সামটাইম প্যাসেঞ্জার্স এসে হাক করে, বাট এলডারলি যারা থাকে দে জাস্ট কিপ দেয়ার হ্যান্ড এরকম মাথার উপর, হয় না যেন আমরা আশীর্বাদ দিই। সো দিস আর দ্য থিংস যেটা অ্যাজ এ ক্যাবিন ক্রু হয়ে আমি আর্ন করেছি। আর হয়তো এর কোনো প্রাইস ট্যাগ নেই, এর কোনো মানে জাস্টিফাই করার বা এটার কীভাবে ইভেন আমি তোমাদের সাথে শেয়ার করবো ওই ফিলিংটা, সেটার জন্য আমার কাছে ওয়ার্ডস নেই। ইটস আ ডিফারেন্ট কাইন্ড অফ ফিলিংস। লাইক ভালোবাসা কে না ভালোবাসে বলো, সবাই চায় যে কেউ ভালোবাসবে, অ্যান্ড এরকম আনএক্সপেক্টেড যাদের সাথে হয়তো 1 ঘন্টা বা 2 ঘন্টা বা কিছু ঘন্টা কাটানোর মানুষ, তারাও যখন এতটা কাছে চলে আসে, এটা ব্লেসিংস ছাড়া আর কিছু নয়। সো কিছুক্ষণের মধ্যেই বেরোবো, তার আগে একটু কিছু খাবার খেয়ে নিই। তো ফটাফট কিছু একটা বানিয়ে ব্রেকফাস্টটা করে, অ্যান্ড দেন কিছু কাজ আছে ওগুলো সেরে তারপর আমি বেরোবো। তো লেটস গো। বলার কিছু নেই, আমার কিছু ভেরিফিকেশনের কাজ ছিল, সেগুলো কমপ্লিট করতে করতে মানে প্রায় এখন সন্ধ্যের বেশি হয়ে গেছে। তুমি করবে যেটা আমি করেছি, চলো। আমি আগে বললাম এখান থেকে ঢুকে যায়, পিছনে একটা দরজা আছে, হ্যাঁ, এখান থেকে ইউটার্ন দিয়ে এভাবে আমার যে রেড কার্পেট পেতেছে, চলে এসো রেড কার্পেট পেতেছে, এন্ড দেন বসতে হবে, তাই তো? মেট দ্য স্পেশাল পারসন দ্যাট আই ওয়াজ টকিং অ্যাবাউট, মিস সুকু বেবি। এক্সপ্রেশন দিচ্ছিল। সো সুকু বলো। হাই গাইস, সো মাই নেম ইজ সুকৃতি রায়। সো আমি আশা করি মানে তুমি ম্যাডবিকে কি করে চেনো, মধুদিকে কি করে চেনো? আমি মধু দিদিকে চিনি। একদিন আমি এয়ারপোর্টে ছিলাম, তো যেখান থেকে বোর্ডিং পাসটা আমি জিজ্ঞেস করতেছি কত মিনিট হবে, ঠিক আছে? এবার তখন আমি হাত বাড়াচ্ছি, তখনই মধু দিদির সাথে আমার রিসেপশন হয়েছে। আমার মধু দিদিকে খুব ভালো লাগে, সেজন্য সারপ্রাইজটা আমার যেটা খুবই ভালো লেগেছে, সারপ্রাইজটা হচ্ছে এইটা। তুমি তো দূরে চলে গেলে, একটু দিদুনের কাছে চলে যাও। তাহলে কি বলছো তুমি? এরপরে আমরা দুজন একদিন একটা ভিডিও বানাই, তুমি আমার মেকআপ করে দেবে সেদিন, কেমন হয়? হবে তো? ঠিক আছে।
কি চাইছ, নর্মাল আইস ইয়া স্মোকি আইস? এখন তো জিজ্ঞেস করিস না, এটা পরের ভিডিওর কন্টেন্ট। This is my father. Who's it? Which sheep? No. Sheep. This is my Biggest enemy? এটা হচ্ছে আমার মাম্মা। তো এটা হচ্ছে আমার মিমি, ঠিক আছে? যার সাথে আমি সব থেকে বেশি ঝগড়া করি, যার সংসার ভাঙার জন্য আমি দৌড়চ্ছি। মাদু দিদি এক্ষুনি বললো এটা হচ্ছে মিমি হচ্ছে টমের, আমি হচ্ছে জেডি, টমের জেডি। ব্যাক টু আস। ইয়েস, তো আমার মাদু দিদিকে কেন বেশি পছন্দ দেখো, আগে মাধু দিদি বলবে সুকুকে কেমন তো পছন্দ। কারণ হচ্ছে দেখো লুকটা কি সুন্দর। সুকুর আর কি করতে ভালো লাগে? আমার খুব মেকআপ ছাড়া। মেকআপ ছাড়া মেকআপ ইজ লাইক ফার্স্ট লাভ সুকুর লাইফে। হ্যাঁ, আমার ড্রয়িং করতে ভালোবাসে আর ডান্স করতে। তাহলে এখন একটু ডান্স কখন দেখাবো? ব্লগটা বন্ধ করে তোমাকে দেখাবো। বকরা না, এটা কি করে হবে? ব্লগটা বন্ধ করো তারপর দেখাবো। নাও ইটস টাইম টু সে বাই বাই। আমি অনেকক্ষণ আগে এসেছি, বাট গল্প করতে করতে আমরা সেগুলো শুট করিনি। লাস্ট মোমেন্ট আমরা শুট করেছি। সে পাপা বলো 1 মিনিট। বলো 1 মিনিট। ওকে বাই গাইস, বাই বাই। দেখা হচ্ছে, আবার দেখা হবে। ওকে ওকে গাইস, আই এম ব্যাক অ্যান্ড অনেকটা টাইম আগেই ফিরেছি, বাট জাস্ট থিঙ্কিং সাডেনলি কারোর সাথে একজন কমপ্লিটলি আননোন একজনের সাথে দেখা হওয়া, আর সাডেনলি সেই মানুষটা এত ক্লোজ হয়ে যাওয়া। সো থ্যাংক ইউ সো মাচ সুকু বেবি ফর মেকিং মি ফিল সো স্পেশাল. And yes, that's it. Like, I'm so grateful, I'm so thankful for all these things that I'm experiencing in my life. আমি তো এক্সাইটেড ছিলামই, বাট সুকুর সাথে মিট করার পর সবার সাথে আজকের সন্ধ্যাটা এত সুন্দর কেটেছে। হয়তো আমার কাছে সত্যি কথা বলতে ওয়ার্ড নেই যে আমি তোমাদের ওই ফিলিংটা বোঝাতে পারবো, বাট আশা করি তোমরা বুঝতে পারবে। অ্যান্ড ইয়েস, আজকে এখানেই শেষ করছি, অনেকটা রাত হয়ে গেছে, কালকে আবার সকালে ফ্লাইট আছে। অ্যান্ড এখন একটু ঘুমো পেয়ে গেছে, তো জাস্ট